অনুভূতিগুলো আজ জড় পদার্থের মতো নিস্তেজ হয়ে গেছে অবহেলায়। কালো জামিনীর নিস্তব্ধতায় নীরব ক্লান্ত দুটি চোখ অশরীরী আত্মা ভর করে আছে নুয়ে পড়া দেহে, তবুও ঝাপসা চোখে ভাসে তোমার প্রতিচ্ছবি। বেঁচে থাকার মিছিলে যখন সবাই সামনে এগিয়ে যাচ্ছে, আমি তখন অতীতে স্মৃতির স্পর্শে অতল গহ্বরে নিমিষেই ডুবে যাচ্ছি। এ যেন আমার কাছে এক মৃত্যু উপত্যকা। মেঘের কাজলে একদিন সুখের পাদটিকা একে বলেছিলে, তুমি আমার ভাগ্য লেখা, তুমি আমার শাশ্বত প্রেম, তুমি আমার মহাকাল। অথচ সেই তুমি আজ ব্যথার মহাকাব্য হয়ে দাঁড়িয়েছ। ঘুণে ধরা বিশ্বাসের সরোবরে থেমে গেছে হাসের জলকেলি, উষ্ণতার স্পর্শে বিলীন হয়ে গেছে শীতলতার অস্তিত্ব। পৃথিবীর বুকে বাজে শুকনো পাতার মর্মর ধ্বনি, এ যেন অনিয়মের এক অসম সমীকরণ। তবুও বেঁচে আছি অপ্রয়োজনের প্রয়োজনে, অভিযোগ অভিমান রাগ অনুরাগ এগুলো আমার কাছে কেবলই শব্দের নামান্তর ছাড়া আর কিছু নয়। তবুও নিয়ম করে জোয়ার ভাটা হয়, রাত যায় দিন আসে, শুধু আসো না তুমি একগুচ্ছ ভালোবাসার অর্কিডস নিয়ে। হয়তো আর কিছুটা দিন, হ্যাঁ আর কিছুটা দিন পর এ রাত জাগা শেষ হবে, ধুলো জমে যাবে আমার অপ্রকাশিত পাণ্ডুলিপির উপর, আকাশ থেকে অকালে ঝরে যাবে একটি নক্ষত্র। তবুও অজস্র নক্ষত্র পুঞ্জের আলোয় আলোকিত হোক তোমার পৃথিবী। ভেবে নিও আমি কেবলই একটা দুঃস্বপ্ন মাত্র।